एक ऑन एस एवेज ओके ज्ञान गेमिंग एंग्री ऑन बांग्लादेशी यूट्यूबर बीडी टू वर्क पहले अच्छा इसमें तो अच्छा बोला होगा लाइव है ज्ञान गेमिंग की बोल लो इट इज कब्बू के नहीं है क्या लोग गाला गली दिल इट इज कब्बू ज्ञान भाई भाई सब यार जब चलता रहता है क्या करोगे यार सेबेस 40 के गाले गली दिलो ज्ञान गेमिंग एट द रेट इटा आशा कोरी नहीं अच्छा चलो भाई सेबेस 40 को स्टेक क्यों दिया क्योंकि वो मेरा लंड चूसता बोल रहे हैं किसी से जानो जिनी से এবং আল্লাহ গাইস আমি সবাইকে বলতে পারবো না আজকে আমার ভিডিও লাস্ট এটা আপনাদের বাংলাদেশ জবি যারা দেশে যারা আমাকে ভালোবাসো তাদেরকে গাইস দেখো জিতি মানু দেখ রো আস্তরতে আমি বাংলায় বল রাও এর মতে আমাদের বাঙালিদের কোনো কমন সেন্স না বাঙালিদের মধ্যে কমন সেন্স কোন কথা বলেছে ভাই যাদের মধ্যে নেই সবাই আর বোকাচোদা আর বোকাচোদা সবাই বোকাচোদা আর বোকা ছেলে মধ্যে দুটো পার্থক্য থাকে তো তুমি যদি নিজেকে বোকাচোদা বলতো তুমি নিজে বোকাচোদা না গাইস আজকে তুমি লাস্টে কথা বলেছো কথাটা বলছি বলুন রাগ করবে না কেন আমি ইসকা আই এম শুর ভিডিওটা অন্য তোমার চ্যানেলটাই তো কমিটি বসে ঢেলেছে না কোন সাধারণ আর যদি ভালোবেসে থাকো না এক ফোটা তুমি একটু বলেছো আমাকে ভালোবাসো তোমার টাইটেল লাগাছে না আর তোমাকে আমি ভালোবাসার রিজনটা দেখাচ্ছি গাইস আমি বল রাও ওকে ভিডিওর মতো না আজকের ভিডিওটা কিন্তু একদম ফুললি একটা সিরিয়াস ভিডিও আর ওকে ইসকা সাউন্ড অফ কর দাও মানে पहली बार कोई यूट्यूबर को मैं रिप्लाई दे रहा हूं भाई हमरा चेष्टा करबो भारतीय कथा ना बोले एकदम मेन कथा बोला और प्लीज इसके बाद जो भी बांग्ला वीडियो है जो भी बांग्ला से वीडियो है ये वीडियो को सुन के मेरे बात सुन के अगर आपके अंदर गलतफहमी नहीं हुआ तो मैं खुद बोलता हूं यार मैं एक वीडियो बनाऊं जो बोलूंगा है भाई यार मैं गलत हूं पूरा फ्री फायर यूट्यूबर गलत है और भाई जो भी सही बोलता है उसका गलत है अगर मेरी बात सुन के लास्ट में आपको लगे ना जो भी बांग्लादेश यूट्यूबर हो जो भी बांग्लादेश भाई लोग प्लीज शेयर करना दोस्तों को सुनाना बॉलर वीडियो होते तो गाइस तुम तो एटे जानो किसी दिन आगे हमारे सर्वर ज्ञान के मतलब मैं इनके सर्वर में खेले गया था गेमिंग आज छिलो से आयशा हमारे बांग्लादेश सर्वर इवेंट संपर्क किस मंतव्य मैं इसके सर्वर में गया था बोला था कैसे इसके सर्वर में कुछ नहीं है वगैरह वगैरह जो अच्छी चीजें लोग सभी बांग्लादेश सपोर्ट किया मुझे सभी बांग्लादेश सपोर्ट किया सिर्फ पटरा पवन वालों को छोड़ के वो भी सपोर्ट की ऐसे बात नहीं यार मगर उन लोगों की कोई कसूर नहीं कोई लोग भी मत बोलो और तुमरा बोलते पारो तार मंतव्यर कारण है किंतु हमारे बांग्लादेश सर्वर एकदम अच्छा बोल रहे हैं संबंधे एक क्रेज उठे बिकॉज़ तार मंतव्यर कारण है किंतु हमारे बांग्लादेश सर्वर बड़ो बड़ो यूट्यूबर गुला तार मंतव्यर ऊपर भित्ति करे वीडियो बनाए तो तारपर जतटुक आमी जानते पारी हमारे ज्ञान गेमिंग के लाइव हमारे किसी बांगाली भाईरा कमेंट करता छिलो जे तुमी व्यूजर जन्य हमारे बांग्ला हां गाइस मैं मैंने बहुत सारा ऑडियंस मेरे को बोल रहा था बहुत सारा यू मैं बांग्लादेश यूट्यूबर ही दो तीन हाल ही होगा दो तीन यूट्यूबर मेरे को बोल रहा था मैं बांग्लादेश गया था क्योंकि मुझे व्यूज और सब्सक्राइब चाहिए था मगर ये बंदे ने अच्छा बोला जो वो सब नहीं गलत है इसलिए नहीं आया था अच्छा बोला मैं आगे ही बोले रहा कि ये सब बेपारी किंतु मैं अन्य जने कास्ट के जानते पार सी थी हमारे बांग्लादेश की सुभायरा तक कि ये सब कमेंट कोर्स है तो आसले हमारे बांग्लादेश भाईरा की से कमेंट गुलो कोर्स है कोर्स ना সেটা আমি জানি না বাট যদি করে থাকে তাহলে সেই কমেন্ট গুলো করা একদমই ঠিক একদম রাইট কথা বলেছে আমি একজন তোমাকে লাভ ইউ বলতে চাই আই এম যো ভি জার জার গেস বাত হে মানে বোস্টার মে বাংলাদেশ মে গয়া থা তো বান্দা বল রহা হে যে জ্ঞান মে বাংলাদেশ আয়া থা আর জ্ঞান মে কুছ বোলা থা ও সহি বোলা থা মতলব ইয়ে সাপোর্ট কর রহা হে সবে অডিয়েন্স সাপোর্ট করতা বাংলাদেশ মে জিতনে মোরে সবে মেরে কো সাপোর্ট করতা গেস ওকে এসে বাত হে তো বহুত আচ্ছা লাগা এই সব শুন কে কোই নাই এন্ড সেখানে জ্ঞান গেমিং কো অপমান করা হইছে ইয়েস মতলব মুজে বদনাম কিয়া গয়া থা বাংলাদেশ সামনে মে জাকে মগর সারে অডিয়েন্স মেরে কো আচ্ছা বোল রহা থা জিতনে ভি বাংলাদেশ কো অডিয়েন্স সারে আচ্ছা বোল রহা থা আর যেহেতু সে বাংলা ভাষা জানে এবং তার বাঙালি অডিয়েন্স আছে তাই সে চাইলেই তার বাঙালি অডিয়েন্সদের জন্য বাংলা ভাষায় লাইভ স্ট্রিম করতে পারে গাইস এখানে আমি কারো সাপোর্ট নিতাছি না একদম যেটা লিগ্যাল কথা আমি কিন্তু সেটাই গাইস আমি মে তোরা বাঙালি বলুগা কিন্তু বাংলা লোক ज्यादा सुनेगा अभी क्योंकि मैं बोलना चाहूंगा ओके गाइस তোমাদের হয়তো এটাও খেয়াল আছে জ্ঞান গেমিং বাংলাদেশ কে উদ্দেশ্য করে বলে বাংলাদেশের যারা যারা জ্ঞান গেমিং ও রাইস্টার লাইভ স্ট্রিমের ভিডিওগুলো যারা নিজেদের চ্যানেলে ছাড়তাছে তাদের চ্যানেলে স্ট্রাইক পড়বে এবং তার সাথে সাথে সে এটাও বলেছিল রিঅ্যাকশন চ্যানেলে কোনো স্ট্রাইক পড়বে হ্যাঁ তো बेटा सुने बेटा गैस मैं बोला था जब जितनी वालों देख रहे हो और मैं तीन महीने से बोल के रखा था चीज आप गौर से सुनना वीडियो ठीक है ब्रो मैं बोला था जो भी मेरे परसेंटेज अगर कोई रिएक्शन चैलेंज है मगर वो बाद में बोला था मैंने ओके पहले बोला था अगर कोई भी मेरा वीडियो यूज करता है कोई भी मेरा वीडियो यूज करता है तो उसको कॉपीराइट जाएगा मतलब गैस मैं आप बंगले में बोल रहा हूँ कोई भी अगर हमार वीडियो कोनो केउ यूज करे थाके तो तार वीडियोते कॉपीराइट जाबे यदि तार रिएक्शन चैलेंज ना हो এবার এখানে একটা পয়েন্ট রিঅ্যাকশন চ্যানেলে কপিরাইট যায় কেন শিখাবো তোমাকে ওয়েট করো জিন লোগো ভি তুমি গলত দি মেরা রাইস্টার কা ভিডিও ডালতে হো আপনে চ্যানেল পে আপকো পুরা চ্যানেল পে কপিরাইট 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 সিব রিঅ্যাকশন চ্যানেল ছোড় মগর কব বলা থা মানে ও দেখা থা রিঅ্যাকশন চ্যানেল কব মগর ভাই ও রিঅ্যাকশন চ্যানেল কো জব কপিরাইট মুজে জব পতা চলা হ্যাঁ কোই রিঅ্যাকশন বন্ধু কো কপিরাইট গয়া তব মে আগে বোলা হ্যাঁ ভাই রিঅ্যাকশন চ্যানেল কো কপিরাইট গয়া হ্যায় জব মেরে কো ইউটিউব বালা নে বোলা হ্যায় যে রিঅ্যাকশন চ্যানেল কো এক এক দো মানে বহুত এক দো বন্ধু কো কপিরাইট গয়া হ্যায় রিঅ্যাকশন চ্যানেল কো ও ভি ইতনে তে সাবস্ক্রাইব হ্যায় মেরে কো বোলা গয়া তো মে বোলা ঠিক হ্যায় কোই বাত নেই হ্যায় জব রিঅ্যাকশন চ্যানেল কো গলন গয়া তো উনকো হম
कॉम्पिटिटर हटा देगा, कोई दिक्कत नहीं, ओनली रिएक्शन चैनल छोड़ के। मगर मैं जब पहले मैं वीडियो बोला था तब मैं बोला था सारे भाइयों को कॉम्पिटिट, अगर किसी को गया है 80% से तो कोई बंदा वीडियो यूज करता है तो उसको कॉम्पिटिट जाएगा जाएगा, मैं बोला था यार पहले सुन ले। तुम ही वीडियो ऐसे छोड़ के रखे हो, ठीक है ब्रो, मेरा कोई भी वीडियो। सो गाइस तुम तो ज्ञान भाईर मुख থেকে শুনতে পারলা, সে বলেছিল যে রিঅ্যাকশন চ্যানেল বাদে সবগুলো চ্যানেলে স্ট্রাইক পড়বে, বাট তারপরও আমাদের সেভেস 420 ভাইয়ের চ্যানেলে একটা স্ট্রাইক পড়। তো তোমার সেভেস 420 কি আমার ঘরের পাশের লোক নাকি, তোমার ঘরের সেভেন পাশের লোক আমার, যে আমি ওটাকে কপিট দেবো না কিংবা তার সামনে লেনা, তো ভাই তোর কপিট গেছে তো ভাই, ওই ঠিক আছে ভাই তোর পাশ কপিট গেছে তো মেরে ভাই কোনো দিক্কত নেই, এরকম কিছু আছে? তাকে আমি অজানা, সে আমার অজানা, রাইট? তো তুমি যদি ভিডিওস করে র্যান্ডম যদি তোমাকেও যদি তোমাকে যদি সিম, তুমি যখন এয়ারটেল ইউজ করো তো তোমার সিমই আসে না, সবার তো সিম টাকা না যায়, তাই তো? তো ব্যাপারটা বোঝো, যখন আমি বলেছি যে সবাই আনলিমিটেড, আনলিমিটেড সবাই পাবে, যখন কোড গিরানা থেকে কোড দেওয়া হয় তো সবকো মিলতা হয়, জেসে কাজ মে বলে দেখে কপিরাইট সবকো যায়গা, মতলব জেসে গিরানে কাজ বলতে হয় 10,000 বন্ধুকে সিম কোড মিলেগা তো 10,000 বন্ধুকে কোড মিলতা হয়, তো এসেই হতে ব্রো। कोई कोई भी बात सोचना चाहिए कॉन्फ्यूज कर रहा है, कुछ भी नहीं, ओके एकदम फेल है, बस थोड़ा सा समझ जाएगा गलती और कुछ नहीं है, ओके कोर्स सिलो সেটা তোমরা জানো। আর সেভেস ভাইয়ের চ্যানেলে স্ট্রাইক করার কারণে সেভেস ভাইয়ের ফ্যান গুলা জ্ঞান গেমিং এর লাইভ স্ট্রিমে কম পয়েন্ট কেন নামে আছে, আই এম শুভ ভাই, প্লিজ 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 আবার দয়া করে শুনবে ভিডিওটা, ওকে, কারণে সেভেস ভাইয়ের ফ্যান গুলা জ্ঞান গেমিং এর লাইভ স্ট্রিমে কমেন্ট করতেছিল যে আমার যদি চ্যানেলে, আমার চ্যানেল যদি কপিরাইট দাও শুনবে এটা মনে করে, এটা আমি পরে বলছি তোমাকে, শুনবে তাহলে শুনে রাখো, যদি আমার চ্যানেলে কপিরাইট পড়ে আমার ফ্যানরা জানবে কি করে, আমার চ্যানেল যদি কপিরাইট পড়ে আমার ফ্যানরা জানবে কি করে, আমি ফ্যানদেরকে বলবো তারপর তো জানবে। 20 কে বুঝতে পারছো কি বলছি মানেটা, কেন স্ট্রাইক দেওয়া হইছে? তো তার রিপ্লাই আমাদের জ্ঞান ভাই একটা পজিটিভ কথা না বইলা উল্টা আরো সেভেস ভাইরে নিয়ে খারাপ কথা বললো। দাঁড়াও তোমাদেরকে আমি ক্লিপসটা দেখাই আগে। ভাই সেভেস 420 কো স্ট্রাইক কিউ দিয়া, কিউকি ও মেরা লান্ড ज्ञान, हाँ सेवेस तुझको क्यों स्टफ दे, क्योंकि तुम्हारी ऑडियंस, तुम्हारा कुछ गधे, जो लोग गधे होता है, जो लोग समझ नहीं पाते, ठीक है, माने मतलब ज्यादा जरा बूझे ना, ठीक है गाइस, थोड़ा सा रुक जाओ, ओके थोड़ा सा बस, एक तो काम है, ओके थोड़ा सा काम है, रुक जाओ, कुछ नहीं इसमें, कुछ भी नहीं, बस उन लोग थोड़ा समझने में गलती किया, मैं वही चीज़ बोल रहा हूँ लोगों को और कुछ नहीं। तो तुम्हारी ऑडियंस ज्यादा जा तुम्हारा तुम्हारे मतलब वीडियोगुलो बनी, तो তাদের মধ্যে দুই একজন এসে আমাকে কমেন্টে বলেছে, তখন আমি তো চিনতাম না যে কে তুমি কিংবা কে তোমার, তোমার নামটা আমি জানতাম না, ঠিক আছে। তো আমাকে যখন বলেছে যে এই ভিডিওটা নাকি তুমি, তোমার সামিন ভাই তোমাকে কমেন্ট পোস্ট করেছে, তুমি খুব খুশি হয়েছো আর লাইকও করেছো, এমন কিছু আছে, যাই হোক, তো ব্যাপারটা এরকমই কিছু যে যখন আমাকে যখন এসে বলেছে, যেটা আমি তো সেভেন্সকে দায়িত্ব দিইনি, কারণ চ্যাটে যখন বলেছে যে তুই সামিন ভাইকে কেন কপিট দিচ্ছ, আমি তোমাকে তোমার ভাইকে থুইনে চিনি, যে তোমার সামিন ভাই, তোমার ভাই না অন্য কেউ, সামিন আমি থুইনে চিনতাম না, সে ভালো মানুষ, ধরো সাবিস ভাই আই লাভ ইউ, সবচেয়ে ভালো, আমি তোমাকে খুব ভালোবাসি, চলো আমি বললাম, কিন্তু আমি সাবিকে তো চিনি তো না, আমি চিনি কোনোদিন, কোনো নাম শুনেছো কিংবা কোনো জায়গায় তার সঙ্গে খেলেছি, তাকে চিনি আমি কোনো সময়, ঠিক আছে, আমি তো চিনি না কোনো সময়, যার নাম আমি নামটা শুনেছি কিন্তু তাকে আমি কোনোদিন দেখিনি, তার আইডিটাও দেখিনি আমি, হয়তো মনে হয় আর দেখলো, হয়তো গেমে দেখেছি এক সময় কোনো সময় কাস্টম খেলতে গিয়ে, কিন্তু তাকে আমি সরাসরি চিনি, তার সঙ্গে কোনোদিন কথা হয়েছে হয়নি, তার নামটা বুঝে দেবো, কারণ তার ইউটিউবারটা, তার ইউটিউবার মানে কথা এরকম, তার ইউটিউবার কোনো খুঁজিনি এরকম কোনো চ্যানেল, আমি বেশি চ্যানেল খুঁজি না, ঠিক আছে। তো তোমরাই অডিয়েন্স ভিডিও বানিয়েছো, তোমরা অনেক সামনে এসে বলেছে, তো সেই জন্য আমি যখন বলেছি যে হ্যাঁ মানে লাঞ্চ থাকে আমি কপিরাইট, তো মতলব মে তো জানতাই নি ভাই, মে তো বলতো দিয়া সবকো কপিরাইট যায়গা, এসমে মেরা গলতি ক্যা হ্যায় বতা ভাই, তোমারে অনেক রেসপেক্ট করি আর তোমাকে নিয়ে একটা ভিডিও বানাইছিলাম সেটা তো তোমাকে অনেক রেসপেক্ট করছিলাম, আর বাংলাদেশ থেকে তুমি অনেক রেসপেক্ট পাও, ভাই এখনো পাই ভাই, আমার অডিয়েন্সরা ভালো করে যেগুলো গাধা সেগুলো দেবে, ভালো মানুষ না তোমাদের জন্য, আমি কথাটা বললাম সেটাও তুমি একটু পরে বুঝতে পারবা। তো চলো গাইস আগে দেখে আসি আমাদের জ্ঞান ভাই স্ট্রাইকের সাথে সাথে সেভেস ভাইকে কি বলেছিল। তোমাদের যে দাদা কি সেভেস ভাই উনি টাকাটা, তোমাদের যে দাদা সেভেস ভাই, তো সেভেস ভাই আমি জানতাম না, নিশ্চয়ই জানতাম না, তোমরা এসে কমেন্ট করেছো সেই বিপরীতে আমি ওটা দিয়েছি, এখন তো আরো বেশি গালি হতে পারো, থেকে আরো খতরনাক গালি হতে পারতো না, খতরনাক আরো খারাপ, আরো খারাপ গালি হতে পারতো, আমি তাকে চিনি না, তাকে জানি না, তোমরা এসে যদি বলো আমাকে যে তুই কপিরাইট কেন দিয়েছিস, কপিরাইট কেন দিয়েছিস, কপিরাইট কেন দিয়েছিস, সবাই যদি বলতে থাকে তো আমি কি বলবো ভাই, কপিরাইট কেন দিয়েছি আমি, বাচ্চিতে দিয়েছি বারো কপিরাইট, এটা তুলতে পারছি, আমি তো বলেই দিয়েছি কেন কপিরাইট দিয়েছি ভাই, তিন মাস তোকে বলেই রেখেছি, তিন মাস আগে তোমার সেভেন্সে তোমার, তুমি যখন আমাকে বলে রাখো তো তোমার সেভেন্সে তিন মাস আগে দেখেনি, টাকাটা আটকে রয়েছে কপিরাইট পড়ে, টাকাটা তুলতে মেন হচ্ছে টাকাটার জন্য উনি ভিডিওটা বানিয়েছে, যে টাকাটা আটকে রয়েছে টাকা, সেভেন্স ভাই স্ট্রাইকটা উঠাইতে চাচ্ছে, কারণ স্ট্রাইক যদি উঠায় তাহলে সে তার টাকাগুলো পেয়ে যাবে, অর্থাৎ সেই ভিডিও থেকে যত টাকা আর্নিং হচ্ছে সেই টাকাটা পেয়ে যাবে, আর সেই টাকার জন্য আমাদের সেভেন্স ভাই এত কিছু করতেছে। তো সম্মানিত জ্ঞান ভাইকে বলতে চাই ভাই, তুমি যে সেভেন্স 420 চ্যানেলে একটা স্ট্রাইক মারছো, সেই স্ট্রাইকের রিপ্লাই দিয়ে কি আমাদের সেভেন্স ভাই একটা ভিডিও আমার চ্যানেলের নাম তোমার চ্যানেলের নাম করে দাও,
प्रॉमिस, ठीक है। अमर चैनल का नाम, मेरे चैनल का नाम कैसे इस बंदे का नाम कर दूंगा, ये आप एक बात बोला भाई ने, ठीक है, जे मेरे बात में, मेरे बारे में सबज भाई, मैंने सबज भाई ने कोई अपने वीडियो में डाला ही नहीं मेरे बारे में कुछ, ये मुझे स्ट्राइक पड़ा बगैर मगर कैसे। अगर तुम्हारा मन में ये चीज़ नहीं लगा तो मैं अपना चैनल का नाम तुम्हारे नाम कर दूंगा, और तुमको लगा है तो कल मेरे बारे में ना अच्छे वीडियो बनाना, ये चीज़ सिर्फ ये चीज़ के लिए, फिर से सुनना এটার কারণ যদি তুমি জেনে থাকো কি করে আসলো তোমার কাছে, তাহলে তোমার চ্যানেলের নাম আমার চ্যানেলের নাম করে দাও, ওকে। তোমার যে নাম হ্যাঁ, তোমার যে কে আই আই এম যো ভি হো তোমার নাম হ্যাঁ, ও ও নাম মেরে নাম কর দুঙ্গা, মেরে চ্যানেল কা নাম, ঠিক আছে, জ্ঞান গিভিং হটা দুঙ্গা, আর তোমার চ্যানেল কা নাম মেরে নাম কর দুঙ্গা। তুমি যদি মানুষের মতো মানুষ হয়ে থাকো না, বোকা চোদা যদি না হয়ে থাকো, ঠিক আছে, বোকা চোদা যদি না হয়ে থাকো তাহলে প্লিজ, আর ওই ন্যাংটা ইঁদুর কেন আমার সেবে কি অ্যাডভান্স গেমিং ওই একটা ভোদাই, তো তুমি প্লিজ, তুমি তো কম, তুমি আমাকে ভালোবাসো, আমি লাভ ইউ, ভালোবাসি তোমাকে, খুব ভালোবাসি তোমাকে, খুব ভালোবাসি, কিন্তু এমন এমন কথা বলো না যেন মাথা আমার গরম হয়ে যায়। আর তুমি জানো একটু বেশি হাইপার, আমি কিন্তু, আমি কিন্তু লাস্ট রিপ্লাই, ঠিক আছে, এটা আমার লাস্ট, তুমি তো আমার ভিডিও বানাতেও আমি কিচ্ছু করার নেই, কিন্তু তুমি যদি বোঝো মানুষের মানুষ হয়ে থাকো, তাহলে তুমি একটা কমন সেন্স ভাবো, তোমার ঘরে চোর ঢুকেছে, পারাপাশে কেউ জানো, তুমি যদি না চিল্লাবে পারাপাশে জানবে, বলো জানবে, জানবে না, তো তোমার সেভিস ভাই স্ট্রাইক গেছে, তোমার সেভিস ভাই কেন আমাকে মেল করেনি, তোমার সেভিস ভাই কেন আমাকে ইনস্টাগ্রামে করেনি, তোমার সেভিস ভাই কেন আপনার চ্যানেলে, তো কী করে জানলো অডিয়েন্স, তুমি কী করে জানলে, তোমার বাংলাদেশ অডিয়েন্স কী করে জানলো, সিম্পতি কাকে বলে জানো, বোধহয় আমার, আমার না মুখে না অত্যুক্ত ভাষা জানো তো, বাঙালি ছেলে, খাঁটি বাঙালি ছেলে, বুঝলে তো, সত্যি কথা শুনতে কোনো দায় নেই, মিথ্যে কথা শুনে না ওদের মধ্যে লাউরা এমন আগুন জ্বলে না, লাউরা মরচা, বুঝতে পারলে তো, এরকম ব্যাপার আমার, তো বোঝো, যদি বড় হয়ে থাকো, যদি মেচোর থাকো 18 বছর উপরে, তো জিনিসটা বোঝো, বাবা মাকে শোনাও যে বাবা মা যদি কারোর চ্যানেলে কিছু যেয়ে থাকে, মানে তোমার ব্যাংকের অ্যাকাউন্ট যদি চুরি হয়, তাহলে মেসেজটা তোমার আসবে, তুমি তারপর তোমার আরোগ্য জনকে জানাবে, তারপর জানবে, সেটাই তো হয়। তা তুমি এখানে সাধু কী করে হলো, তোমার সাথে সাধু কী করে হলো, আমার বলবে আমার সাহেব, আমার নিয়ে, তোমার নিয়ে আমার কোনো ই নেই যে তোমাকে আমি হেট করি, সেটা কোনো ব্যাপার না, কিন্তু তুমি জিনিসটা করেছো ভুল, ঠিক আছে, তুমি তোমার যাকে কমেন্ট করো, যে যে পোস্টে গিয়ে ঢেলেছো আমার কপিরাইট বাগের আমাকে যাকে বলেছো, তো সেই জিনিসটা তুমি বলতে পারতে আমাকে, ডাইরেক্ট মেল করতে পারতে, তাহলেই হয়ে যেত না, যে জ্ঞান দেয় এরকম ব্যাপার, সব মিটি খতম চা, যেটা অক্ষের সাথে হয়েছে, তোমার তোমার এইসব কী বলছে সব, বলো এবার, আমি কি তোমাকে খুঁজে ভুল বলেছি, ওই গালাগালিটা, শুধু গালাগালিটার জন্য, কিন্তু গালাগালিটা তোমাদের জন্যই তো এসেছে, তুমি যদি পার্সোনালি আমাকে ম্যাচ করতে, মেল করতে, তো হয়ে যেত, মেল তো করোনি তুমি, ভুলটা কার, এর জন্য আমি বলি জানো তো, তোমাদের ওই নোবেল ফোবেল কে জানি ছিল না, তার জন্যই বলেছি, বাবা বাবা হয় আর ছেলে ছেলে হয়, বুঝলে তো, এই যে গাধাগুলোকে তুমি পুষিয়ে রেখেছো, তারপর কমেন্ট বুঝলো যাবে, খুব খারাপ লেগেছে, তুমি যত গালিতে খারাপ হয়েছো তার থেকে আমি বেশি খারাপ হয়েছি, এইগুলোকে তুমি, এই ছেলেটা খুব ভালো, আরেকটা আছে বোকাচোদা, কী নাম ওর, মারা ঢুকছে না আমার, আমার না রাগ হচ্ছে জানো তো, ওই যে পেলে আমার সাটা মারতাম, সত্যি বলছি আমি, বাঙালির ছেলে, খাটটি ছেলে, সত্যি কথা মাথায় মারামারি ই করে না, বুঝলে তো, সত্যি কথা একদম, আমি মানে সত্যি কথা যেগুলো বলে খুব ভালো, আর যেগুলো মিথ্যা বলে না সহ্য হয় না আমার, একদম সহ্য হয় না, তার জন্য আমি যা খুশি করতে পারি, যা খুশি, বুঝলে তো, প্লিজ এই জিনিসটা তুমি বন্ধ করো, ঠিক আছে, আর তুমি বলো আমি এখানে ভুল, যদি আমি ভুলে থাকি তো আর কি বলবো আর, আমার চ্যানেলটা নাম করে দেবো তো এই বাইয়ের নামে, তুমি যদি তোমার চ্যানেলে কপিরাইট পড়ে থাকে, তার তোমার অডিয়েন্স এই যে বলছে তোমার আমার নামে, তুমি আমার নামে কিছু বলোনি, তাহলে এরা কী করে জানলো তোমার নামে, তুমি নিশ্চয়ই বলেছো, তাহলে ভুলটা কী হলো, আমি না তুমি বলো, বাংলাদেশ অডিয়েন্স তোমরা বলছো, তোমাদের ভাই বলছে এই রোস্টার চ্যানেল বলছে, আর আমাদের সাহেব 242 কি নাম 420 এর নাম তো নিতে পারছে ঠিকমতো, আর উচ্চারণ হচ্ছে না, তো যাই হোক, তো বলছে নাকি ইনি করে ভিডিও বানায়নি, কিন্তু জ্ঞান ভাইয়ের উপর হেড গেছে, তো কী করে হেড গেছে, কিন্তু করে ভিডিও বানায়নি, তো এরা কী করে জানলো, এই গাধাগুলো কী করে জানলো, এর মতো আরও যেগুলো আছে সেগুলো কী করে জানলো, বলো আমাকে বাংলাদেশ অডিয়েন্স, তো তোমার সাভেজ ভাই নিয়ে বলেছে ভাই, এরকম হতে পারে, দেখো আমি এটা বলছি না যে ভাই আমাকে জিনিস জ্ঞান গেমিং স্ট্রাইক দিচ্ছে, ভাই তুই একটা ভিডিও বানা, তোর কমেন্ট পর ডেলা দেবো, তুই ভাই হতে পারে না, যতই ভালো মানুষ হোক, আমি ভালো মানুষ বলেছি, আমি বলছি শোনো এবার, আমি ভালো মানুষ, আমি যদি ভিডিও বানাই এখন সিম্পতি, তোমার মানুষ, তোমার ভাইয়ের টাকা দরকার পড়ে না, আমি প্রত্যেক মাসে 2 লাখ টাকা দিই, তুমি দাও, তোমার ভাই দেয়, তো আমি তো সেগুলো ভিডিও বানাতে পারি,
প্রত্যেক মাসে 2 লাখ টাকা করে দান করি, দান করি, বুঝলে? ভিডিও বানাতে পারি না, বানাতে পারি তো, পারি তো নাকি? তো পারা আর না পারার মধ্যে অনেক তফাৎ থাকে, পারলে আমিও পারি, বুঝলে? তো দান করাটা আর ভালো মানুষ হওয়াটা আর তার মধ্যে তফাৎটা অনেক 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 পাল্টে দেয়। তুমি লাস্টের কথা বলি, তোমার লাস্টের কথাটা আমি অ্যান্সার দেবো, এখনো বাকি আছে। যদি এইটুকুনি বুঝে থাকো না যে কোনো ব্যক্তির ঘরে আগে চুরি হয়ে থাকে, সে যতক্ষণ না চিল্লাবে ততক্ষণ পাশের বাড়ির লোক পর্যন্ত জানবে না, এটা যদি মাথায় ঢুকে থাকে তাহলে তুমি আমার কাছে খুব ভালো মানুষ, নাহলে তোমার মতো নির্লজ্জ ছেলে কেউ নেই এই দুনিয়া, বুঝলে? কেন আমাকে আইম, তুমি তো নেমেছো বললে আমাকেও ভালোবাসো, তাহলে একটু আমার কথা লাগলেও গায়ে লাগবে তোমার, আমি জানি, তার জন্য আমি ক্ষমা ব্যক্তি, কিন্তু তুমি একটু যদি বোঝো তাহলে বুঝবে। তারাই কী করে জানো, তোমাকে নিশ্চয়ই বলেছে, সাবিজ আমাকে কেন বলেনি, তোমাকে কেন বলেছে? বললাম উনি ওনার স্ট্রিমে আর কি কি আছে শুনিছি, আমি পুরো বলেছি শুনেছি, এরকম শুনেছি, তারপরে আমি ভাল তার চ্যানেলে যদি কোনো সমস্যা হয় সেটা নিয়ে তো আমাদের অডিয়েন্স কথা বলতেই পারে তোমার লাইভ স্ট্রিমে, তার মানে এই না যে তো সাবিজ ভাই যখন ভিডিওই বানায়নি কেউ বলেনি কোথাও, তো সাবিজ ভাই জানলো কি করে, এর অডিয়েন্স জানলো কি করে, তুমি জানলে কি করে, বাকি রোস্টাররা জানলো কি করে, বলেছে না? তুমি সাবিজ ভাই নিয়ে উঠতো চ্যানেল খুঁজতে কথা, তুমি যে বললা ওই ভিডিও টাকার জন্যই করতেছে, ওই ভিডিও টাকার জন্যই করতেছে ভাই, সাবিজ ভাই প্রতিনিয়ত যে মানুষের মানুষে ভাই 3 লাখ, যারা যারা ইউটিউবে চ্যানেল 10 লাখের, যারা যারা 10 লাখ সাবস্ক্রাইব পাঠাম ওখান থেকে, তার 2 থেকে 3 লাখ টাকা পায়। আমি কোনদিন টাকা নিয়ে দেখেছো? আমি দিইনি তোমাদেরকে, আমি যে এত গিভাই করি এই টাকাগুলো কোথায় যায়? অনেক মানুষ যারা নেয়, অনেক মানুষ যারা দেয়, মনে তা মন তাদের উপর থাকে যারা মনকে ভালোবাসে, যারা মানুষকে ভালোবাসে, মানুষের গর্ব করে। আগের আমি 100 টাকা পাই তার মধ্যে আমি 20 টাকা দিই, এটা আমার নীতি, এটা আমি করি করি থাকি, কিন্তু অনেক কবলি না। তুমি দেখো তুমি এত তো ডায়মন্ড দিই, আমি যে মেমোরি করি মেমোরিতে আমার হার্ডলি 2-3 হাজার টাকা আসে, কিন্তু আমি গিভে কনজন করি 4 হাজার টাকা, 4,000, 5,000, 10,000 করি, তো এটা তো আমি ভিডিও বানাতে পারি। সিম্পাতি কিন্তু তাই না, সিম্পাতি গেম করা, সিম্পাতি দেখানো আর সিম্পাতি বোঝানো অনেক তফাৎ আছে। আচ্ছা দান করে তোমার ওই ভিডিও থেকে দান করে 20টার কমিউনিটি কে, আমাদের রিয়েল লাইফের হিরো, যেটা যত বড় রোস্টার তোমার কাছে হিরো ধরে আমার কাছে হিরো খুব ভালো, আমি বলি এখন বলছি সাবিজ ভাই রিয়েলি লাভ ইউ লাভ ইউ লাভ ইউ লাভ ইউ, আমি এখন বলছি আমি এখনো অ্যাক্ট করি না, হোক না কেন আমার যতই সাবস্ক্রাইবার হোক না কেন আমি এটা স্বীকার করবো তো করবোই ভাই। আর এরকম একটা মানুষ যে আমাদের জ্ঞান ভাই টাকার জন্য লোভী মনে করছে, এটা জ্ঞান ভাইয়ের বিট করছে, ওটা হয়ে থাকে বড় টাকার জন্যই বলছি, মানে ওরকম বলেই ফেলেছি ঠিক আছে টাকার জন্য, কিন্তু তোমার চ্যানেলটা মেইন একটা স্ট্রাইক করার জন্য, তোমার চ্যানেল যদি টাকার আটকে থাকে তো সেই জিনিস মানুষ যদি ভিডিও দেখে তো তার থেকে টাকা তো ইনকাম হয়। সাবিজ ভাই এটা কি আমি ভুল বলছি, তোমার যে টাকাটা সেই টাকাটা তুমি একটু মানে খরচ করো না মানুষের পিছনে করো তো, তার মানে তোমার টাকাটা দরকার পড়ে পরে তো বলে এবার। তুমি যদি মাসে তোমার চ্যানেল থেকে দূর চ্যানেল থেকে 1 লাখ টাকা ইনকাম করো, তার মধ্যে 20 টাকা হলো তুমি কাউকে খাওয়াও, তোর বন্ধুদেরকে খাও খাওয়াও তো, তো তার মানে দরকার পড়ে কে, দরকার পড়ে না, দরকার মতো আমাকে টাকা দিয়ে দিও। আছে জ্ঞান ভাই তুমি যখন স্ট্রাইক মারছিলে আমি সাবেজ ভাইয়ের এই ব্যাপারে বলছিলাম, বাট যখন তুমি টাকার বিষয়ে এই যে বের আসো বলছে সেটা জ্ঞান ভাইয়ের ভিডিও, সেই জ্ঞান ভাই তুমি যখন স্ট্রাইক মারছিলে আমি সাবেজ ভাইয়ের এই ব্যাপারে, তুমি কি করে জানলে কোথা থেকে হনুমরি, হনু ভাই তুমি কোথা থেকে জানলে স্ট্রাইক পড়েছো ওর চ্যানেলে, তো সাবেজ ভাই তোমাকে বলেছে না কিন্তু কাউকে বলেছে, সেখান থেকে তুমি জানো তারপর তুমি এসেছো, তাহলে ভাই তোমার সাবিজ ভাই কি করে সিম্পতি গিন করো নি ভাই, এটা কি সিম্পতি বলাই গাদে পরে বলছিলাম, আর বাবা গাদা বলিছে বলে তুমি নিজে রাখছ না, বড় বন্ধু হিসেবে বলছি, বন্ধুকে বন্ধুকে বলা মানে খারাপ না, এটা ওরকম সাবিজ ভাই আমাকে কি রিপ্লাই দিছিল জানো, সে বলছে সেটা জ্ঞান ভাইয়ের ভিডিও সেই স্ট্যাক মারতেই পারে, এখানে অযুক্তি কোনো ব্যাপার না, একদম কারণ আমরা স্ট্যাক মারতে পারে সেটা না, আমি মেরিনি ভাই সাবিজ ভাই, আমি স্ট্যাকটা আমি মারিনি, সবাইকে গেছে, সবাইকে মানে বুঝছো তো, সবাইকে স্ট্যাকটা গেছে, মানে তুমি একটা খিচুড়ি খেতে গেছো যেখানে অনুষ্ঠান হচ্ছে সেখানে সবাই খিচুড়ি খেতে পারে, যে আসবে সেই পাবে, এরকম আমার জিনিসটা হয়েছে, কারণ অনেক দুর্নীতি চলছিল তার জন্য সবাইকে দেওয়া হয়েছে, তোমারও গেছে, তুমি একটা মেল করতে পারতে করোনি, তুমি কি করেছো, তুমি অন্য কাউকে বলেছো এই জন্য তুমি সেন্ড যে তোমাকে এই জিনিসটা খারাপ হয়েছে না, বাট যখন তুমি টাকার বিষয়গুলোতে কথা বল এত রেসপেক্ট নেওয়া হবে না, আজকে তোমাকে রেসপেক্টের জানো সাবেজ ভাই চ্যানেলে সাবেজ ভাই জ্ঞানের রিয়াকশন দিয়া তার চ্যানেল, এবার তোমাকে এটা বলি তুমি বলে না অনেক চ্যানেলে রিয়েকশন গেছে, অনেক রিয়েকশন একসাথে দেয় না, এইখানটা বেশ শুনে ব্যাপার, রিয়েকশন যায় না কেন, যখন রিয়েকশন রিয়েকশন কাকে বলে, সরি রিয়েকশন বলবো, রিয়েকশন চ্যানেল কাকে বলা হয়, রিয়েকশন চ্যানেল হয় অ্যাকচুয়ালি যারা যারা রিয়েকশন করে থাকে, মতলব যাদের মধ্যে রিয়েকশন অনেক ধরনের, যেমন ধরো কই রাজটাকে ফাইটার, ও ভাই কে আসাম মারা ভাই কে বাত হে, এক হোতা হে ফেসন জো হোতা হে ইউটিউব কে থ্রু, ঠিক হে ইউটিউব মে জো হোতা হে উসমে হোতা হে রিয়েকশন আপ কপিরাইট নি জায়েগা, কিউকি আপ আগার 80% কে আন্দার 30% আপ কিসি সে পুছো না, 30% আগার উসকা কন্টাক্ট রহতা হে আর আপ 80% খুদ 70% খুদ দেতে হো তো আপকে আন্দার কোই ভি কাবি কোই ইললিগাল নি জায়েগা, ওকে ও রিয়েকশন আন্দার বাত হে, এসা হোতা হে রিয়েকশন, তো তোমার সাবজেক্ট কো পাতা নি রিয়েকশন কে হোতা হে, আমি ইসমে মাত বান্না ভাই আর রিয়েকশন মানে রিয়েকশন কেন হয় জ্ঞান ভাই, এটা আমি তুমি শিখাতে শোনা, আমি তোমাকে বলছি কেন গেছে, ঠিক আছে, এটার মধ্যে বেশি বানানোর চেষ্টা করো না, মানে ফালতু জিনিসটা বুঝলে তো, আমি তোকে বোঝাচ্ছি রিয়েকশন কেন হয়, কেন একটা গেলো তাই বলছি র্যান্ডামলি, তুমি যে বলছো জ্ঞান ভাই কোনো একটা তো যাওয়ার কথা না, তো বলছি কেন গেল সেই কারণটা বলছি, তো এক্সট্রাটা গেছে
তোমার সবিজ ভাই ওর ভিডিওর মধ্যে তার কোনো ফেস নেই সর্বপ্রথম, ওকে ফেস হয়তো হয়নি, আর যদি ফেস থাকতো বেশি বড় থাকছে এরকম করে রয়েছে, তুমি যদি এরকম করে কপিটা দিতে তোমার কপিটা আসবে না আমার, তুমি দিতে পারবে কিন্তু আসবে না দেখবে, কারণ আমার ফেস রয়েছে, আমি যদি আরও বড় করে দিই তোমার যদি পুরো ভিডিওটা বিনা অডিওতে চালি না শুধু ক্লেম আসবে এরকম, আর নাহলে আমার এরকম যদি থাকে 80% এটা পুরোটা আমার অর্ধেকটা এখানে রয়েছে, পারবে না তুমি দিতে, চেষ্টা করে দেখো পারবে না, তুমি কোনো একটা ভিডিও দাও আমাকে যেটা তুমি তুমি বলো যে কোনো ট্রি সিরিজে হোক না ক্লেম আসবে কিন্তু কপিরাইট দিতে পারবে না, কিন্তু ভিডিওটা যদি আমার যদি ফেসবুকে ছোটো হয় তাহলে পারবে, এটা হচ্ছে রিয়াকশনের চ্যানেল যেটা ইউটিউবের তর্ক জানো নয়, রিয়াকশন কাকে বলে সেটাকে জানো খুব ভালো হবে, তোমার সাজেস ভাইকেও জানিও রিয়াকশন মানে যে কেউ এখন তোমার যদি বলো তুমি যদি বলো জ্ঞান ভাই আর এটা না জেনে ই করেছে ও করেছে, আমার কোনো কিছুই ভুল নেই বলো, আমার মনে হয় আমার কোনো কিছু ভুল নেই, কারণ আমি আগে থেকে 3 মাস থেকে বলেছি ঠিক আছে কপিট সম্বন্ধে যাবে, তোমার যদি সাবেজ ভাই যে থাকে তোমার সাথে আমাকে মেল করতে পারতো, যদি মেলের পরে তার যদি না উঠে সেই ব্যাপারটা তারা থাকে, কিন্তু সে কিছু জানায়নি, সে তোমাদের কিছু তুমি আর তোমার আবার তোমারই ইউটিউবার বলছো কিছু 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 রোজ চ্যানেল যে জ্ঞান ভাই আর এসটা গেছে একে গেছে ওকে গেছে, তো তোমারাই বোঝো ব্যাপারটা আর তোমারাই বোঝো ঠিক আছে, আমি মাঝখানে কথা বলেছি আমার চ্যানেলের নামটা পাল্টে দেবো, ওই ওই জিনিসটা তুমি বললে না যে সাবেজ ভাই তোমাকে নিয়ে একটা কথা বলেছে তুমি তার নামে কেন বললে, তো ওই কথাটা পয়েন্ট করবে, হ্যাঁ তোমার সাবেজ ভাই কিন্তু বলেছে তোমাদেরকে ঠিক আছে, তারপরেই তোমার ভিডিও বানিয়েছো, সে যদি না বলতো যদি আমার চ্যানেল আজকের আমার চ্যানেলে যদি দুটো কপিরাইট হতো যখন আমি না বলবো মুখ ফুটিয়ে তখন কেউ জানবে না, আমার ঘরে চোর না ঢুকলে যত আমি চিল্লাবো না সেতখন কেউ জানবে না, যদি এই জিনিসটা বোঝো তো তাহলে তুমি খুব ভালো ভালো মানে তুমি বোঝো তুমি জিনিসটা মানে তোমার থিঙ্কিং ভালো জায়গায় মানে খুব ভালো বোঝো জিনিসটা বুঝলে তো, খুব কমন সেন্স আছে তোমার মধ্যে, আর যদি না থাকে তাহলে আবার লেখো এখানে জ্ঞান গেমি বোকা চোদ্দ সুর বাচ্চা খাঙ্গি চলো যা খুশি টাটা লাগিয়ে দাও, আই ডোন্ট মাইন্ড, ওকে হ্যাভ এ নাইস ডে, বাই বাই, ঠিক আছে বুঝতে যদি পারো খুব ভালো কথা, বাংলাদেশ অডিয়েন্স যারা যারা বাংলা বোঝো তারা খুব দারুণ কথা, আর যারা না বোঝো তারা অনেক ভালো, ওকে আর সাবেজ ভাই যদি তোমাকে ওই গালিটা গালিটা থেকে তোমার যদি খারাপ লেগে থাকে কারণ তুমি বোঝো তোমারই অনেক আমার কাছে বলেছে, আর তুমি নিজেই তোমার যারা যারা রোজ বানিয়েছে তুমি কমিটি বসে লিখেছো তারাই নিজের বলছে যে তুমি নাকি আমার বিরুদ্ধে কোনো কিছু বলোই নি, তো তারা কী করে ভিডিওটা জানলো, তো সেটা তুমি বোঝো তুমি বলোনি যখন সিম্পাতি গেন করো নেই, আমার কোনো ব্যাপার না আমি 4 টাকা পেরামিড করে দেবো কিছু কোনো আজকে মেমোরি গেম পেলে ঠিক আছে, আর যদি ভুল লেগে থাকে সাবেজ ভাই আপনাকে বলছি আপনি আবার আমাকে মেল, আমি এখনও কপিরাইট আমি বলছি আপনাকে মেল করতে হবে নালে কারণ কপিরাইট আমার হাতে নেই, আপনাকে মেল করবেন তারা 72 ঘন্টা যেটা আমি দেখালো 72 ঘন্টার মধ্যে যেমন আকশা চ্যানেল উপরে রয়েছে আপনারা উঠে যাবে ঠিক আছে, তো আপনার মেল করতে হবে রিকোয়েস্ট করে তাহলেই আপনি উঠাতে পারবেন, না হলে উঠবেন না, তাতে আপনি 100টা আরও ভিডিও বানান আপনার ব্যাপার, আপনি যদি নিজেকে মহান মনে করেন তাহলে নমস্কার, তাহলে আপনার থেকে বড় মহান আমি হতে পারি কারণ আমি 2 লাখ টাকার মাসে দিই দান করি ভিডিও আমি বানাতে পারি, কিন্তু দান করা দেখানো আর বোঝানোর মধ্যে অনেক তাৎপর্য থাকে, যে কাজটা আপনি করছেন তার জন্যে আমি আপনাকে একদমই ছোটো করছি না, আমি নিজে বলছি আরও করুন ভালো, মানুষ মানুষ আপনাকে যতই যে খারাপ বলুন কেন কিন্তু আপনি জানেন আপনি কি, কারণ আপনি ভালো মানুষ, সব সবাই যদি আপনাকে খারাপ বলে তাও জীবনে এটা ভেবে রাখবেন মানুষ ভাই আপনি ভালো বাস আর কার জন্য না, তারপর যে সাবেজ ভাই আপনার যদি ওই গালিটা খারাপ লেগে থাকে আমি রিয়েলি বলছি তার থেকে আমি খুবই দুঃখীপূর্ণ, আর কিছু বলার কিছু নেই আমার, আর এই আপনাদের এই সঙ্গভঙ্গকে পেরে একটু বলুন কারণ আমি আর রিপ্লাই দিতে পারছি না, যদি আপনার মনে হয় আপনার এই জিনিসটা করাটা ভুল হয়েছে তাহলে আপনি তাদেরকে বলুন ভালো ভিডিও বানাতে বলুন, আর যদি মনে হয় না তাহলে যারা যারা রয়েছে বাচ্চা একটা রয়েছে কি ওর কথা বলতে ভালো লাগে তো তাদেরকেও বলুন, তা আপনার ব্যাপার সেটা আমি কিছু বলার নেই, চলি আমি আর মনে হলে বাংলাদেশে আসবো অবশ্যই খেলতে, আর বাংলাদেশে যাবো বাংলাদেশে আমার নিজের মা বাবার বাড়ি আমি অবশ্যই যাবো, মা বাবার বাড়ি হচ্ছে কুরিয়ানা আর মার বাড়ি হচ্ছে টিয়াখালি, তো আমি অবশ্যই বাংলাদেশে যাবো হিসাবে আমার একদম খারাপ নেই, আপনি খুব ভালো মানুষ আরও করুন, আমি দেখেছি আমি আজকেরই আপনার চ্যানেলটা পুরো চেক করেছি, দান করা খুব ভালো জিনিস বলছি না খারাপ, আমি আপনাকে বলছি না যে সিম্পাতি করা, আমি জাস্ট উদাহরণ দিলাম ওগুলো ঠিক আছে, যে দেখানো বোঝানো আর করাটা খুব ভালো জিনিস, যে করে সে করে, অনেকে যারা খাবারটা বানিয়ে অনেক ভিডিও আছে যারা খাবারটা বানিয়ে লোককে দেয় তো সেটা কোনো খারাপ জিনিস না, আমি বলছি না সেটা খারাপ, খুব ভালো করুন আপনিও, আমিও করি হেল্প লাগলে হেল্প লাগে আমাকে বলবেন অবশ্যই করবো নিশ্চয়ই, আমি হেল্পের কোনো ই নেই, আমি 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 করতে রাজি আছি সব সময় বুঝলেন, বাস এই গাধাগুলো যেগুলো বোঝে না ভিডিও বানায় টুট করে বাস এগুলোকে আপনি একটু বলুন আর কিছুই না, আর আপনি প্লিজ একটু মেল করুন আপনার কপিরাইটটা উঠে যাবে ঠিক আছে, কিন্তু মেল করতেই হবে আপনাকে না লুটবে না, ওকে আর বাংলাদেশ অডিয়েন্স যদি আপনারা বুঝে থাকুন ভালো খুব, আর না বুঝলে তো আর কিছু বলার নেই আমার, আমি আর বারবার বলতে পারবো না স্যার এটাই আজকে লাস্ট, আর যতগুলো শর্ট চ্যানেল আছো যদি চ্যানেল বাঁচাতে চাও যাদের শর্ট চ্যানেল তো প্লিজ ভিডিওগুলো ডিলিট করো নিজের চ্যানেল নিজের